টাচে এটা আপনার টাচের মাধ্যমে আপনার টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন, লক করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এটা আপনি যদি একটু ভিতরে রেখে দেখেন, এটা ইনভার্টার সিস্টেম। ইনভার্টারের বিল আসবে 70 থেকে 150 টাকা মাত্র। এতে মেয়েরাই বেশি ইউজ করে, আর এটা মেয়েদের জিনিস। এই জন্য ওই কথা চিন্তা করে কোম্পানি এখন বেশি কালারফুল ফ্লাওয়ার শেড করেছে বেশি। 2v3 এটা যে মার্বেল কালার, এটা ইউনিক কালার। ইউনিক কালার মানে এই কালারের ফ্রিজ আমি আজ পর্যন্ত দেখিনি, কোথাও দেখিনি। এটা অলরেডি আমাদের স্টক আউট। লম্বায় ছোট কিন্তু জায়গা প্রচুর আছে। 5'7" এরকম হাইট, 5'7", 8" এমন হাইট, লম্বা ছোট কিন্তু আপনার ভিতরে জায়গা অনেক বড়। এটা 307 লিটারের একটা ফ্রিজ, আর পুরো হাতটা ঢুকে যাচ্ছে। হ্যাঁ, অনেক বড় এবং অনেক জায়গা, কিন্তু অনেক জায়গা, অনেক স্পেস। নিচেরটাও দেখেন অনেক স্পেস, যথেষ্ট পরিমাণে স্পেস। এখানে আমার কাছে সব মডেলের ফ্রিজগুলোই যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল, কোম্পানির কাছে অ্যাভেলেবেল, আমার কাছে আছে, কিন্তু হয়তোবা জায়গার স্বল্পতার কারণে আমি সবগুলো দেখাতে পারছি না। আর এটা বাসায় নিলে আই থিংক মিররের দরকার নাই, আপনার কোনো মিররের প্রয়োজন হবে না, ড্রেসিং টেবিলের দরকার নেই। এক্স্যাক্টলি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি কিন্তু সম্পূর্ণ নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা ফ্রিজের শোরুমে আছি। সো যারা মোটামুটি ফ্রিজ কিনতে চাচ্ছেন, যে ভাই ঠান্ডার দিনেও কিন্তু ফ্রিজের আসলে চাহিদা কিন্তু খুব বেশি কম না। আমি ভাইয়ের দোকানে এসে যেটা দেখলাম, যে আমি ভাবছিলাম যে ভাই ঠান্ডার দিনে ফ্রিজ মানুষ কিনবে কি কিনবে না, কিন্তু আমি এখানে অলমোস্ট 30 মিনিটস বসার পরেই দেখলাম যে ভাই 3-4টা অর্ডার কেটে ফেললো। তো মনে হয় এখন আর মানুষ ফ্রিজ কিনতে ঠান্ডা গরম এটা আসলে ম্যাটার করতেছে না ভাই, ঠিক আছে, প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে। আর যেহেতু ভাই দোকানে চলে আসছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো ফ্রিজ কিন্তু আছে, সাথে কিন্তু দেখতে পাচ্ছেন মেহেদি ভাই আছে। আর তার দোকানের নাম কি ভাইয়া? সাফওয়ান ইলেকট্রনিক্স। আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেন। আমার অ্যাড্রেস হলো 64/2 ধলপুর রোড, ধলপুর কমিটি সেন্টারের একদমই কাছে, বা ধলপুর বৌবাজার হ্যাপি টাওয়ারের সামনে এসে ফোন দিলেই আমার লোকজন নিয়ে আসবে, বা আমি ডিরেকশন দিয়ে দিব। আচ্ছা, ঠিক আছে। সো অনেকগুলো ফ্রিজ আছে, প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু মোটামুটি একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, এবং সর্বনিম্ন 21% ডিসকাউন্ট সহকারে কিন্তু ফ্রিজ নিতে পাচ্ছেন। ঢাকার ভিতরে কিন্তু ওনাদের ডেলিভারি চার্জটা একদম ফ্রি, এবং ঢাকার বাইরে থেকে যারা নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট থাকতেছে। সো মোটামুটি এ গ্রেডের অথেন্টিক ওয়ালটনের ফ্রিজ যারা নিতে চান তাদের সবটা অবশ্যই ভিজিট করতে পারেন, অথবা যারা বাইরে আছেন, বা অনেকে দেশের বাইরে থেকে, প্রবাসী ভাই যারা আছে আমার, অনেকে দেশের বাইরে থেকে দেখে, বা ওখান থেকে ফোন দিয়ে আপনাকে বলতে পারে যে ভাই আমার তো বাসায় আমি যেতে পারতেছি না, বা বাসায় এরকম কেউ নাই রিসিভ করার, আপনি একটা ফ্রিজ পাঠিয়ে দেন, আমি আপনাকে সামনেই তো দিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে। সো যারা আছেন, আমি সবসময় আমার প্রবাসী ভাইদের বলি, যারা আছেন অবশ্যই ট্রাস্টেড শপ, ঠিক আছে, আপনি কিন্তু চাইলে কিন্তু তাদের কাছ থেকে অর্ডার করে ফ্রিজটা আপনার একদম বাসায় পৌঁছায় নিতে পারেন। তো যাই কথা বাড়াবো না, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যারা দেখতেছেন পেজটা ফলো করে শেয়ার করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে, সো বন্ধুরা, আমরা ইন্ট্রোতে যে জিনিসটা বলতেছিলাম, যে অনেকদিন পর কিন্তু আবারও একটা ফ্রিজের ভিডিও নিয়ে চলে আসছি, আর আজকে সম্পূর্ণ নতুন একটা মানুষ এবং নতুন একটা শোরুমে চলে আসছি। সো দেখতেই পাচ্ছেন কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্সে এই মুহূর্তে আছি, আর সামনে কিন্তু আছে হচ্ছে মেহেদি ভাই, আর অগণিত ফ্রিজ আছে, আর এখানে যে কোয়ান্টিটি আছে তার থেকে মনে হয় 2, 3, 4, 5 গুণ গোডাউনে। আসলে এতগুলা তো আর ডিসপ্লে করে রাখা যায় না। সো যারা যে মডেলের চান, অবশ্যই যদি এখানে নাও থাকে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাই, কি অবস্থা, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। তো শুধু কি ফ্রিজই বেচেন না অন্য কিছু? না, আমার এখানে হোম অ্যাপ্লায়েন্সেস যা যা দরকার আলহামদুলিল্লাহ আপনাদের সবকিছুই আছে। টিভি, ফ্রিজ, এসি, মাইক্রোওভেন, ব্লেন্ডার, গ্রাইন্ডার, রাইস কুকার, ফ্যান, রিচার্জেবল ফ্যান, ইভেন আপনার আনকমন পানির পিউরিফায়ার পর্যন্ত, জাপানিজ পিউরিফায়ার যেটা 100% পিওর করে, এটা নতুন এসেছে। হ্যাঁ, এটা 100% পিওর করবে, যেটা একদম ঝামেলা মুক্ত। বুঝতে পারছি, তার মানে হচ্ছে এক শপেই সবকিছু। হ্যাঁ, এক শপেই সবকিছু, এসি থেকে শুরু করে এগুলা ইলেকট্রনিক্স, ওভেন, তারপরে ফ্যান, প্রেসার কুকার, ব্লেন্ডার, যা চান সবকিছু পাবেন। সাউন্ড বক্সও আছে দেখি, আর টিভিরও কালেকশন আছে। ওকে, সো আজকে তো যেহেতু আমরা ফ্রিজ নিয়ে আলাপ করব, সো ফ্রিজেই চলে যাই। তো কি দিয়ে শুরু করবেন ভাই? আসলে ফ্রিজের সবসময় তো সবাই একটা, আমার ব্লগ যারা দেখেন বা যারাই কনজিউমার আছেন, সবাই একটা আকর্ষণের ওয়েট করে যে কি আকর্ষণ নিয়ে আসতেছেন। এবারের আকর্ষণটা আসলে যেহেতু সামনে আমাদের শীত পড়ে গেছে, অলরেডি শীত তো পড়ে গেছে, মানে তো শেষের দিকে। ঢাকার মধ্যে জানুয়ারি মাস চলে গেল, আর শীতে একটু মানুষের গরম হওয়া দরকার, তাই শীতের গরম হওয়ার অফার নিয়ে আসলাম। আসলে অনেকেই আছে যে 21% দিচ্ছে, 22% দিচ্ছে, বাট এক্স্যাক্ট এমআরপির উপর দিচ্ছে না। আমি এক্স্যাক্ট নিউ লেটেস্ট মডেলের, অবশ্যই আমি জাস্ট বলবো যে আমার শোরুমে যা আছে নিউ লেটেস্ট 2022-এর মডেল, সব লেটেস্ট মডেলের উপরে এমআরপির উপরে 21%, যারা আপনার ব্লগ মেনশন করবে শুধু তাদের জন্য। আচ্ছা, আরিয়ান ব্লগ বললে 21%? হ্যাঁ, 21% উইথ ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি, বাসার নিচ পর্যন্ত। অবশ্যই বাসার নিচ পর্যন্ত। কেউ দয়া করে মিসকমিউনিকেট
করবেন না যে ভাইয়া ইভেন অনেকে আছে যে নিবে তার ফ্যামিলি মেম্বারকে মিস গাইড করছে, এটাও করবেন না। অবশ্যই বাসার নিচ পর্যন্ত বা যদি তালা উঠাই না আমরা অবশ্য, যদি উঠানো হয় সেই ক্ষেত্রে আমার ডেলিভারি ম্যানকে আলাদা চার্জ করতে হবে। আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। ওকে, সো শুরু করি, কি দিয়ে শুরু করবেন? আসলে আমার এখানে সবচেয়ে ছোট ফ্রিজ হচ্ছে 1D4 157 লিটার 144 লিটার পর্যন্ত ইউজ করতে পারবেন, নেট ভলিউম। এটা যে দেখেন আপনার ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে। এখন বেসিক্যালি মানুষ আসলে ফ্রিজটা কিন্তু আমাদের পুরুষদের চেয়ে মেয়েরাই বেশি ইউজ করে, আর এটা মেয়েদের জিনিস, এই জন্য ওই কথা চিন্তা করে কোম্পানি এখন বেশি কালারফুল ফ্লাওয়ার শেড করেছে বেশি। এটা হচ্ছে আপনার ভিতরটা যদি একটু দেখেন, ভিতরটা মোটামুটি 3-4 জনের জন্য বা 2 জনের জন্য ফেয়ার এনাফ একটা, মানে মোটামুটি ছোট ফ্যামিলির জন্য এটা খুবই একটা স্টেবল ফ্রিজ হবে। উপরে ডিপ না? হ্যাঁ, উপরে ডিপ। আমার কাছে হ্যাঁ এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 27990। 27990। এটা 21% ডিসকাউন্টে 22400 সামথিং আসবে এরকম। আচ্ছা, এরকম আসবে। আর ওয়ালটনের সব প্রোডাক্ট, আমি আরেকটু ইন্টারাপ্ট করি, ওয়ালটনের সব প্রোডাক্টে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 5 বছর অথরাইজ সার্ভিস, 1 বছর ফ্রি হোম সার্ভিস, আর 1 বছর রিপ্লেসমেন্ট অবশ্যই আছে। আচ্ছা, হ্যাঁ, প্রত্যেকটার সাথে। আর কোনো ওয়ালটনের কোনো প্রোডাক্টে অনেকেই আছেন যারা আমাদের ব্যবসায়ী ভাইয়েরা হয়তো অল্প কিছু প্রফিটের জন্য স্টেবিলাইজার ইউজ করে। ওয়ালটনের ভিতরে স্টেবিলাইজার বিল্ড করে দেওয়া আছে, কোনো স্টেবিলাইজার দেওয়ার কোনো প্রয়োজন নেই। লাগানোর পরে যদি লাগায় কেউ, সেই ক্ষেত্রে যদি কোনো ক্ষতি হয় বা কোম্পানির আপনার দেখা যাচ্ছে প্রোডাক্টটা কোনো সেই ক্ষেত্রে কোম্পানির রাইট আছে ওয়ারেন্টিটা বাতিল করে দেওয়ার। বুঝতে পারছি, মানে এটা আপনি এক্সট্রা কিছু লাগালে দায়িত্ব কোম্পানি নিবে? হ্যাঁ, নিবে না, এটা নিবে না। তারপর দেখবো হচ্ছে এরপরে হচ্ছে 10.5 সেফটির একটা ফ্রিজ আমরা বলি 1F3। আচ্ছা, এটা হ্যাঁ, এটা হলো 176 লিটার 163 লিটার পর্যন্ত ইউজ করতে পারবেন, নেট ভলিউম। এটাও সেম আপনার 5 স্টার এনার্জি রেটিং দেওয়া আছে, ইভেন সব প্রোডাক্টই 5 স্টার এনার্জি রেটিং দেওয়া আছে। কিন্তু অনেকেই আছে স্টিকার দেখে নিতে হবে, স্টিকার না, ওয়ালটন ব্র্যান্ডের উপরে 5 স্টার এনার্জি রেটিং বিএসটি দিয়ে দিয়েছে। সো সেই ক্ষেত্রে এমন না যে অনেকগুলো স্টিকার আছে অনেকগুলো নাই, দ্যাট নট মিন্স যেটা 5 স্টার রেটিং দেওয়া নেই, সবগুলো 5 স্টার রেটিং দেওয়া আছে। ওকে, আপনি ভিতরটা দেখেন, মোটামুটি নিচে একটা ড্রয়ার দেওয়া আছে, এর নিচে ভেজিটেবল র‍্যাক দেওয়া আছে। এইটা প্রাইস পড়বে হচ্ছে 1F3। এটা 2টা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে। আর কালারের বিষয়টা যদি বলি, কালার সবসময় সব কালার অ্যাভেলেবেল থাকে না, কখনোই সব কালার অ্যাভেলেবেল থাকে না। তো অনেকে আছে এইটার মধ্যে এই কালার দেন, এইটা বলে কেউ আমাদের বিভ্রান্ত করবেন না। আমাদের কাছে অবশ্যই আমরা কালারের চেয়ে ভালো প্রোডাক্ট বা ভালো যেগুলো রানিং ওইগুলোর উপরে লেটেস্টের উপরে বেশি প্রায়োরিটি আমরা দিয়ে থাকি। সো কাইন্ডলি যদি কেউ কালারের মেজরিটিটা বাদ দিয়ে যদি মেজরিটিটা আমরা লিটারে দেই, সাইজে দেই, আই থিঙ্ক ভালো প্রোডাক্টটা আমি প্রোভাইড করতে পারবো। কালারটা সবাই মানে অনেকেই বলে ভাই এই কালারটাই আমার নিতে হবে, ভাই কালার ম্যাটার করে না। ওই আর কি ভাই, এটা তো আর কাপড়ের দোকান না, এই কালারের মধ্যে অন্য প্রিন্ট দেন, এই প্রিন্টের মধ্যে অন্য কালার দেন। এটা 31990, এটা ডিসকাউন্ট আসবে হচ্ছে 25300 টাকার মতো। আচ্ছা, 25 আচ্ছা, ওকে, 25300 টাকা। তারপর দেখো হচ্ছে 2A3 11.5 সেফটি। এটা হ্যাঁ 11.5 সেফটি। এটা হচ্ছে আপনার 213 লিটার 176 লিটার পর্যন্ত ইউজ করতে পারে। এটাও দেখেন একটা ফ্লাওয়ার, এটা খুব রানিং একটা প্রোডাক্ট, এটা সচরাচর পাওয়া যায় না। 50-50 না? হ্যাঁ, এটা 50-50, এগুলো সব 50-50, ছোটর মধ্যে ম্যাক্সিমাম 50-50 হয়। এটা হচ্ছে আপনার ভিতরটাও সেম, এগুলো অ্যাজ ইউজুয়াল ভিতরটা, কিন্তু ভিতরটা আপনি যদি একটু দেখেন আয়েশা, ভিতরটা মোটামুটি মাশাআল্লাহ অনেক বড়। এটার না? হ্যাঁ, একটু দেখেন, আর খোলে না কেন? ক্লিন টেক প্রোডাক্ট তো, এটা খোলাই হয় নাই। এই যে দেখেন ফ্রিজটা অনেক স্মুথ, অনেক সুন্দর। ভিতরে এগ র‍্যাক আছে, আইস বক্স আছে, ভেজিটেবল র‍্যাক আছে, সবকিছু আছে। আপনার যা যা দরকার ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে যা যা দরকার সবই আছে, সবকিছু দিয়ে দিয়েছি। হ্যাঁ, সবই দিয়ে দিয়েছি। এইটার হচ্ছে 2টা কালার, এই একটা কালার, এই একটা কালার, এটা নতুন আসছে এই কালারটা। হ্যাঁ, এই যে এটা, এটা আচ্ছা। ভাইয়ের দোকানে একটু জায়গা কম, যারা দেখতেছেন হয়তো স্পেসটা একটু কমের জন্য হয়তো সব প্রোডাক্টগুলো ডিসপ্লে করা সম্ভব হচ্ছে না। সো এটা গ্রাফিক্স এরকম। ওকে, সো এটা প্রাইসটা কত পড়বে? এটার প্রাইসটা হচ্ছে আপনার 34,790 টাকা। আচ্ছা, এটা আফটার ডিসকাউন্ট আসবে হচ্ছে 27500 টাকার মতো। 27500 টাকা, জি। ওকে, ঠিক আছে। তারপর দেখবো হচ্ছে 2B3। এটা হ্যাঁ 2B3, এটা যে মার্বেল কালার, এটা ইউনিক কালার মানে এই কালারের ফ্রিজ আমি আজ পর্যন্ত দেখিনি, কোথাও দেখিনি। এটা অলরেডি আমাদের স্টক আউটের মতো অবস্থা। এটা না অলরেডি এটা নিচ দিয়ে মাঝে দিয়ে এখান থেকে ধরার সিস্টেমটা, এটা একটু খুবই ডিফারেন্ট ওয়েতে করা হয়েছে। এটা ভিতরে স্পেশালিটি আছে, আর্টিক কুলিং দেওয়া আছে, ডিপে লাইট দেওয়া আছে। আচ্ছা, আমরা ডিপে এই যে এখানে লাইট আছে একটা, যেটা সব ফ্রিজে নাই। এটা খুব লেটেস্ট ভার্সন। এটার 2টা কালার হয়, এইটা একটা কালার, এইটা একটা কালার। হ্যাঁ, এটা পড়তেছে 36,990 টাকা। এটা আফটার ডিসকাউন্ট 29,600 টাকার মতো আসবে। এটা
মানে সবগুলোতে 21% হ্যাঁ 21% না, সবগুলোতে না, কিছু কিছু প্রোডাক্টে। সব প্রোডাক্টে দেওয়া আসলে সম্ভব হচ্ছে না, তবে এটা ভাই কিন্তু ম্যাক্সিমাম 90% প্রোডাক্টে 21%। এটা মার্বেল কালারটা, এটা অনেক গর্জিয়াস একটা কালার। হ্যাঁ অনেক কালার, অনেক গর্জিয়াস। এটা অলরেডি স্টক আউটের মতো অবস্থা। এটা কি সেম ফ্রিজ, সেম কনফিগার? সেম মডেল ডিফারেন্স, কালার ডিফারেন্স। আচ্ছা, একটু মডেল কালারটা ডিফারেন্স, মডেল সেম, কালারটা ডিফারেন্স। বুঝতে পারছেন, মানে কনফিগার সব ঠিক, হ্যাঁ কনফিগারেশন সব সেম, মডেল সেম। ওকে, সো এই যে দেখেন, এই যে দেখেন আর্টিক কুলিং দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনার ভিতর থেকে ঠান্ডা করবে, আপনার সামনে থেকে ঠান্ডা করবে খাবারটা। তারপর যদি ওকে, তারপর এরপর যদি আমরা দেখি, আসলে অনেকে নন ফ্রস্টের মধ্যে কিছু ফ্রিজ করে ছোটর ভিতরে, আসলে ছোটর মধ্যে নন ফ্রস্ট খুব একটা হয় না। তারপরও কোম্পানি ওইদিকে লক্ষ্য করে 2A7 নন ফ্রস্ট একটা ফ্রিজ নিয়ে এসেছে, যেটা হচ্ছে 217 লিটার গ্রোস ভলিউম, নেট ভলিউম 183 লিটার। এটা হচ্ছে আপনার দেখেন ভিতরটা অনেক মিডিয়ামের মধ্যে, একদম ছোট ফ্যামিলির জন্য। আচ্ছা, এটা আপনার হচ্ছে নন ফ্রস্ট আপনার মোটামুটি 4 জনের ফ্যামিলির জন্য, 5 জনের ফ্যামিলির জন্য। আসলে ডিপেন্ড করে আমি কিভাবে রাখবো, ইউজ করব। আচ্ছা, ঠিক আছে। এটা প্রাইস পড়ছে 38,990 টাকা। এটা 21% ডিসকাউন্ট আসবে হচ্ছে 31,000 এর মতো, এমন আসবে 31,000 সামথিং। আমার তারপরে আমি একটু বলে দেই, সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমার ভুল ভ্রান্তি হতে পারে, কারণ হচ্ছে আমাদের এত প্রোডাক্ট, সবগুলোর আপডেট প্রাইস মুখস্থ করে রাখাটা সম্ভব না, কারণ হচ্ছে আজকে এক রেট, কালকে আবার রেটটা চেঞ্জ হচ্ছে। দ্যাটস ওয়াই আমরা দেখা যাচ্ছে যে অ্যাপ্রক্সটা বলে দেই, হয়তো বা যখন আপনারা নেবেন তখন আমি হয়তো এক্স্যাক্টটা বলে দিতে পারবো। হ্যাঁ, কারেন্ট বা 21% ডিসকাউন্ট দিয়ে এক্স্যাক্ট ওইটাই হইতে হবে, ওটা আমি এক্স্যাক্ট বলতে পারবো না। ওকে, ঠিক না, হয়তো 19 আর 20 ডিফারেন্স বুঝতে পারছি, একটু আপ ডাউন করতে পারে জিনিসটা। হ্যাঁ, আচ্ছা। তারপর আমরা যদি দেখি, তারপর দেখবো হচ্ছে আপনার 3F5 সবচেয়ে বড় 6 ফিট হাইট ফ্রিজ, আর 380 লিটার। এটা হ্যাঁ, এটা ইনভার্টার ফ্রিজ, এটা আল্ট্রা এনার্জি সেভার। এটা হচ্ছে লম্বার মধ্যে সব থেকে বড় ফ্রিজের মধ্যে বলে, নন ফ্রস্টেড সরি। এটা দেখেন আপনি ভিতরটা দেখেন, আমার পুরো হাতটা ঢুকে যাচ্ছে। হ্যাঁ, অনেক বড় এবং অনেক জায়গা, কিন্তু অনেক স্পেস। নিচেরটাও দেখেন অনেক স্পেস, যথেষ্ট পরিমাণে স্পেস এখানে আছে। এইটার প্রাইস পড়ছে হচ্ছে আপনার 50,490 টাকা। আচ্ছা, এটা আফটার ডিসকাউন্টে আসবে হচ্ছে আপনার 40,000 সামথিং এমন আসবে, 200 বা 300 এমন আসবে। হ্যাঁ, তারপরে আরেকটা আকর্ষণ নিয়ে আসতে যাচ্ছি আমি। আকর্ষণটা হচ্ছে এটা 3D DD আর টাচ ডিসপ্লে, একদম সিলভার কালার, যেটা 3D DD এর আগে ছিল, টাচ ডিসপ্লেও ছিল, কিন্তু কালো ছিল, সিলভারটা কেউ দেখে নাই। এইটা একদম লেটেস্ট মডেলের সিলভার কালার। এটা আমি নিয়ে আমি আসলে অনেক কষ্টই পেয়েছি। এটা হলো কোম্পানির লিমিটেড এডিশন, এটা সবসময় কোম্পানির কাছে অ্যাভেলেবেল থাকে না। এবং এটা তো টাচে কাজ করে না। হ্যাঁ, এটা আপনার টাচের মাধ্যমে আপনার টেম্পারেচার বাড়াতে পারেন, কমাতে পারেন, লক করতে পারেন, সবকিছু করতে পারবেন। এটা আপনি যদি একটু ভিতরে রেখে দেখেন, এটা ইনভার্টার সিস্টেম। ইনভার্টারের বিল আসবে 70 থেকে 150 টাকা মাত্র। তাই নাকি? সো এই যে দেখেন, ভিতরটা আমি দেখাই দিতেছি, ট্রেও দেয়া আছে, উপরে মেবি ডিপ আর নিচে হচ্ছে নরমাল মেবি না? হ্যাঁ, নিচে নরমাল। হ্যাঁ, এটা হচ্ছে টাচে। ওরে ভাই, খুলে না, এটা ইনটেক তো এখনো খোলাই হয়নি এগুলো। আচ্ছা, এই যে দেখেন ট্রেগুলো দেখেন, এবং পিছনে কিন্তু প্রচুর জায়গা। ঠিক আছে, জি, ভেজিটেবল রাখার একটা বক্সও আছে। ওকে, সো ভাই এটা প্রাইস কি রকম আসছে? এটা প্রাইস আসছে হচ্ছে আপনার 50,490 টাকা। এটা আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত যে এটা কোম্পানি খুব লিমিটেড এডিশন। এটা যদি আমি 20 পিস বলি, কোম্পানি আমাকে 2 পিস দিবে, খুব পাওয়া যায় না। সেই ক্ষেত্রে এইটা আমরা 10% উপরে কখনোই দিতে পারি না। তারপর আপনার ব্লগ দেখে যারা আসবে, হয়তোবা আমি আরো কিছু অনার করে দিব, বাট সেটা কখনোই মানে 20-15 হবে না, বাট কারণ এটা লিমিটেড এডিশন। হ্যাঁ, খাবার থেকে কমে দিব, এটা শিওর যে খাবার থেকে কমে দিব। আচ্ছা, আরো 2-4টা শোরুমে খোঁজ নিয়ে অবশ্যই যাচাই করে আসবেন, টাকা দিয়ে নেবেন, যাচাই করে আসবেন ডেফিনেটলি। কারণ আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। ইনশাআল্লাহ আপনাদের যথেষ্ট পরিমাণ ফ্রিজের একটা সেল আছে আমার, এটা আপনিও দেখছেন আজকে আইসা। আজকে আমি নিজেও এসে দেখলাম 4-5টা চলে গেছে। তারপর এইটার আরেকটা মডেল হচ্ছে এটা টাচ ছাড়া নন ইনভার্টার একটা ফ্রিজ। এটা 380 লিটার সেম। এটা একটু খুলে দেখেন, এর ভিতরটা সেম, এটা ভিতরে যায়, এটা ভিতরে মানে সব সেম, শুধু এটা ডিসপ্লে, এটা টাচ বার আছে, কালার ডিসপ্লে নাই, আর কালারটা আলাদা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 48,990 টাকা। আচ্ছা, হ্যাঁ, সো এই যে দেখেন ভিতরটা। ওকে, 48,990, এটা 21% ডিসকাউন্টে আপনার আর 38,900 বা 39,000 এমন পড়বে। আচ্ছা, হ্যাঁ, 38-39। হ্যাঁ, একদম অলমোস্ট 10,000 টাকা ডিফারেন্স। বুঝতে পারছি, অলমোস্ট 10,000 টাকা ডিফারেন্স। হ্যাঁ, এটা তারপরে আমি যদি দেখি আরেকটা মডেল হলো 3B0 GDEL এর মডেল। এটা মানে সবচেয়ে সুন্দর
মানে ফ্রিজের মধ্যে একটি 341 লিটার একটা ফ্রিজ, 328 লিটার 320 লিটার পর্যন্ত ইউজ করতে পারবেন। এটা ভিতরটা যদি আপনি একটু দেখেন এবং এটা ডোরের কিন্তু এই যে ডিজাইনটা ডিফারেন্ট, অনেক সুন্দর ডিফারেন্ট ডিজাইন। এটা হচ্ছে আপনার 46,290 টাকা। আচ্ছা, এটা প্রাইস 46,290 টাকা এটার প্রাইস। এবং নরমালের ট্রেগুলো কিন্তু খুব সুন্দর, পকেটগুলো, তাই না? হ্যাঁ, এটা নরমাল ডিপটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনি অনেক বড়, এটা দেখতে দেখা যাচ্ছে ছোট। এটা আফটার ডিসকাউন্ট হচ্ছে 36,000 সামথিং আসবে, 400 বা 500 এমন আসবে, এরকম আসবে। তারপর আমি দেখাবো হচ্ছে 3A2 এটা হচ্ছে আপনার 312 লিটার একটা ফ্রিজ, 290 লিটার পর্যন্ত আপনি এটা ইউজ করতে পারবেন। এটাও দেখেন একটা খুব সুন্দর একটা গর্জিয়াস প্রিন্টের ভিতরে, ফ্লাওয়ারের শেডের ভিতরে। আসলে আমার কাছে সব মডেলের ফ্রিজগুলোই যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল, কোম্পানির কাছে অ্যাভেলেবেল, আমার কাছে আছে, কিন্তু হয়তোবা জায়গার স্বল্পতার কারণে আমি সবগুলো দেখাতে পারছি না। হ্যাঁ, ওই যে বললাম না যে গোডাউনে আছে। হ্যাঁ, আমার কাছে সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস কত পড়বে? এটার প্রাইস পড়বে হচ্ছে এটা 44,490 টাকা। এটা 35,000 সামথিং পড়বে আফটার ডিসকাউন্ট, এরকম আসবে হয়তোবা। তারপর যদি আমরা দেখি একটু তারপর অনেক তো বড় দেখা হইলো, এখন একটু মিডিয়ামে যায়। হ্যাঁ, তারপর হচ্ছে 2D4, এটাও মোটামুটি নতুন আসছে, 250 লিটার 244 লিটার পর্যন্ত আপনি এটার গ্রাফিক্সটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে অনেক সরি এটা 244 লিটার 220 লিটার পর্যন্ত ইউজ করতে পারবেন। এটা মোটামুটি অলমোস্ট 45 to 55 ডিজাইনের একটা ফ্রিজ। এটা আসবে হচ্ছে 38,790 টাকা। এটা আফটার ডিসকাউন্ট হচ্ছে 31,000 সামথিং আসবে। আচ্ছা, তারপর যদি আমরা দেখি, এটা হচ্ছে 2.0 একটা মডেল। এটা হচ্ছে, এটা ডিজাইনটাও অনেক সুন্দর, বিল্ড কোয়ালিটি ডিজাইন। এটা আপনার হচ্ছে 250 লিটার 244 লিটার পর্যন্ত আপনি এটা ইউজ করতে পারবেন। এই জিনিসটার কারণে কিন্তু অনেক গর্জিয়াস লাগে। এটা পড়বে হচ্ছে 40,490, এটা 32,000 সামথিং আসবে। আচ্ছা, 32 সামথিং। তারপর হচ্ছে আমি যদি আপনাকে দেখাই, এটা হচ্ছে 2N5 নতুন আসছে, এটা খুবই 2N5 GTN মডেলের। এটা আসলে এটা নিয়ে বলার কিছু না। এটা যারা একবার এসে শপে এসে দেখতেছে বা যারা ভিডিও দেখতেছে, তারা আমাকে অনেকবার অর্ডার করতেছে বা নিচ্ছে। আপডেট, এটা খুবই আপডেট মডেল, একটা খুবই আপডেট। এটা 1 মাসও হয় না এটা নেমেছে। এটার প্রাইস পড়ছে হচ্ছে আপনার এটা প্রাইস পড়ছে 42,990 টাকা। এটাও ডিসকাউন্ট হয়তো 34,000 সামথিং এমন আসবে আফটার ডিসকাউন্ট। তারপর অনেকেই বলেন যে ভাই ছোটর মধ্যে আমাকে ইনভার্টার দেখান। আচ্ছা, ছোটর মধ্যে ইনভার্টার আসলে ওরকম ভাবে হয় না, তা মিডিয়ামের মধ্যে যেটা সর্বনিম্ন ছোট সেটা আমি দেখাচ্ছি। 2H2, হ্যাঁ 2H2, এটা যে ইনভার্টার টেকনোলজি 282 লিটার, দুইটা কালার আছে, দেখেন দুইটা কালার আছে। এটা সেম মডেল? হ্যাঁ, দুইটাই সেম মডেল, দুইটা ডিজাইন না সেম মডেল সেম ডিজাইন, ডিজাইনের জন্য একটু ডিফারেন্স। এটা হচ্ছে মানে কনফিগার সেম। হ্যাঁ, কনফিগারেশন দুইটাই 282 লিটার। এটা আপনি যদি একটু এদিকে একটু খুলে দেখেন, এটার প্রাইস আসবে হচ্ছে দুইটা 42,490 টাকা। এটা ডিসকাউন্ট আছে 34,600 বা 500 এমন আসবে। তারপর আমি বারবার বলতেছি আমার ভুল হতে পারে, তো সবাই এটাকে ধরে রাখবেন না। অনেকে আসলে আমাদের কিছু কাস্টমার আছে যারা ভুলটাকেই বেশি প্রায়োরিটি দেয়। কেন ভুল করবেন? হ্যাঁ, আমি তো মানুষ, আমি রোবট না, সো আমার ভুল হওয়াটাই সবারই। সো দুইটা কালার আছে। তারপর যদি আমি দেখি আপনাকে দেখাবো 3X7। এটা হ্যাঁ, এটা মোটামুটি এটা বড় ফ্যামিলির জন্য। এটা আসলে লম্বায় ছোট কিন্তু জায়গা প্রচুর আছে, 5'7" এরকম হাইট, 5'7", 8" এমন হাইট, লম্বা ছোট, কিন্তু আপনার ভিতরে জায়গা অনেক বড়। এটা 307 লিটারের একটা ফ্রিজ। ওকে, হ্যাঁ 307 লিটারের একটা ফ্রিজ। হ্যাঁ, 307 লিটার একটা ফ্রিজ, 301 লিটার পর্যন্ত ইউজ করতে পারেন। দেখেন ভেতরটা কতটা চওড়া, ভেতরটা অনেক চওড়া, অনেক প্রিমিয়াম লুক। ঠিক আছে, এইটা এখন আপনাদের প্রাইস পড়তে 43,990। এটা 35,000 প্লাস পড়বে 21% ডিসকাউন্টে, হোম ডেলিভারি অ্যাবসলিউটলি ফ্রি। তারপর দেখাবো হচ্ছে ডাবল ডোর 5F3 টাচ ডিসপ্লে, টাচ সেন্সর আছে। এটা বাসায় নিলে আই থিংক হ্যাঁ, মিররের দরকার নাই, আপনার কোনো মিররের প্রয়োজন হবে না, ড্রেসিং টেবিলের দরকার নেই। এক্স্যাক্টলি, আপনার হচ্ছে এখানে এটা হচ্ছে 5F3, আপনার এটার মধ্যে টাচ সেন্সর আছে, ডাবল ডোরের যা দরকার আপনার, টেম্পারেচার বাড়াতে পারেন, কমাতে পারেন। বাচ্চাদের জন্য লক আছে, লক সিস্টেম, বাচ্চারা টিপলেও কাজ হবে না, লক সিস্টেম করা আছে। এটা হচ্ছে আপনার কত পড়বে এটা? 563 লিটার। একটু খুলে দেখাই ভাই, 501 লিটার পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। হ্যাঁ, একটু খুলে দেখেন। আসলে দেখেন ডিজাইনটা আসলে অনেক সুন্দর, এটা আপনার অনেক বড় সাইজ। এটা বড় এবং প্রিমিয়াম। ইভেন এটা কিন্তু নন ফ্রস্ট। আচ্ছা, এটা হচ্ছে আপনার 94,990। এটা ডিসকাউন্টে 75,000 সামথিং পড়বে। 75,000 সামথিং, হ্যাঁ
এখন এটার পরে একটা আছে 6 এটা আপনার সামনে কিন্তু নামানো হলো ডেলিভারির জন্য, দ্যাটস ওয়াই হয়তো আমি দেখাতে পারতেছি না, এই যে 6 প্রোডাক্টটা এটা ডেলিভারির জন্য নামানো হয়েছে, দ্যাটস ওয়াই আমি আসলে এটা খুলে ওপেন করে দেখাতে পারছি না। আর এটা বড় ফ্রিজ, এটা আসলে গোডাউন থেকে নিয়ে এসে এখানে ডিসপ্লে করাটাও খুব টাফ হয়ে যায় আমাদের জন্য, দ্যাটস ওয়াই আমরা আসলে যারাই আমাদের ব্লগ দেখে তারা যখন জিজ্ঞেস করেন বলি হ্যাঁ আছে। এটা হলো 1,11,990, 1,11,990। এইটা অবশ্য 20% ডিসকাউন্ট কেউই দেয় না আর দিতেই পারে না, কারণ এটা অনেক কম বেশি কেনা থাকে। তারপরও যারা আমাকে নক করবেন তাদের জন্য আমি এটা আপনার 93 পর্যন্ত রাখতে পারবো, 93, হ্যাঁ, এবং বাসার নিচ পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি। আমি কিছু কোয়ারি করে দিই, যারা অবশ্যই বাসার নিচ পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি। আমার এখানে অথেন্টিক ফ্রিজ, অনেকেই বলতে পারেন যে ভাই এত কমে দিচ্ছেন, ফোন জিজ্ঞেস করেন এত কমে দিচ্ছেন, ইজ ইট অথেন্টিক অর নট? অবভিয়াসলি অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট, 100% এ গ্রেড, আপনি যেভাবে ইচ্ছা যেভাবে দরকার, কি এ গ্রেড বি গ্রেড সি গ্রেড হয়, যেভাবে ইচ্ছা সেভাবে আপনি চেক করে নিতে পারেন। ইভেন আমার প্রোডাক্টের সাথে আমি কোনো ভ্যাট অ্যাড করি না, ভ্যাট অ্যাড করি না। অনেকেই আছে ভ্যাট অ্যাড করেন, যেটার কারণে প্রোডাক্ট ভ্যাট অ্যাড করে 22%, 23%, 24% দিচ্ছে, আমি ওই বিজনেস করি না। সলিড আপনার কাছ থেকে আমি বলে 2 টাকা বেশি নিব, কিন্তু ভ্যাট করবো, হিডেন চার্জ, আই হ্যাভ নো হিডেন চার্জ। সো আমি কোনো ভ্যাট অ্যাড করি না। আর আমার এখানে 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন, সেটা গ্যারান্টেড প্রোডাক্ট, 100% গ্যারান্টেড প্রোডাক্ট। যে কোনো প্রোডাক্ট ঢাকা শহরে যে কোনো জায়গায় হোক, ঢাকা শহরের ভিতরে হোম ডেলিভারি বাসার নিচ পর্যন্ত অ্যাবসলিউটলি ফ্রি। মানে মোট কথা হচ্ছে ভাই আপনি যে কোনো ওয়েতে আপনি চেক করে আপনি ফ্রিজ, হ্যাঁ ডেফিনেটলি আমার ফ্রিজটা আমি 2 বার চেক করি, আমি ডেলিভারি করার আগে আমি নিজেও চেক করি। আরেকটা হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা হচ্ছেন আপনারা অবশ্যই নিতে পারবেন হচ্ছে আপনার কুরিয়ারের মাধ্যমে। সেক্ষেত্রে কুরিয়ারের চার্জটা অবশ্যই ব্যয় করতে হবে। সো এক একটা ফ্রিজের কুরিয়ারের চার্জ এক এক রকম, তারপরে আমরা অন অ্যান অ্যাভারেজ 1,000 টাকা বলি। এখন বড় ফ্রিজ অবশ্যই 1,000 টাকা নেই, এই 6 একটা ফ্রিজ গেলে সেটার খরচ আসে অলমোস্ট 2,500 টাকার মতো। হ্যাঁ, সো সেই ক্ষেত্রে এটা নেগোসিয়েট করে আমরা যতটুকু দুইজনে মিলে, ওনারাও কিছু দেয়, দেখা যাচ্ছে বেশিরভাগটা ওনারা দেয়, আমরাও কিছুটা দিয়ে নেগোসিয়েট করে দিয়ে দিই। আর ইনশাআল্লাহ 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আর আমার লোকেশনটা হচ্ছে সায়দাবাদ ধলপুর রোড, 64 ধলপুর পড়ছে, বউবাজারের কাছে। অথবা কমেডি সেন্টার থেকে আসলে বউবাজারের দিকে যেতে যে রোডটা, জনপদ মোড়ের দিকে যে রোডটা, এই রোডের মাঝামাঝিতে। আবার সায়দাবাদ জনপদ মোড় থেকে আসলে কমেডি সেন্টারের দিকে যেতে যে রোডটা, ওই রোডের মাঝামাঝিতে, বউবাজারের পরে। ভাই এখন তো যে গোলাপবাগ মাঠ পপুলার হয়ে গেছে না, ওইটাও বলতে পারেন, ঠিক আছে? ধলপুর আরেকটা হচ্ছে সবাই সবচেয়ে ইজি হয় হচ্ছে কেউ ধলপুর বউবাজার হ্যাপি টাওয়ারের সামনে এসে আমাকে ফোন দিলে আমার লোক যে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে, ওকে, বা আমি ডিরেকশনটা দিয়ে দেবো কীভাবে আসতে হবে। ওকে, ঠিক আছে। তো যেহেতু শীত চলতেছে, আর বেশি দিন হয়তো শীত নাই, ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত শীত, ঠিক আছে? এরপরেও যারা অবশ্যই ভিডিওটা দেখবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। অনেকগুলো ফ্রিজ যেহেতু আছে, আর এখন ফ্রিজ কিন্তু ভাই নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে একটা হয়ে গেছে, ঠিক আছে? প্রত্যেকটা ফ্যামিলিতেই এটা একটা নিডেড জিনিস, ঠিক আছে? তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তাছাড়াও যেটা বললাম যে ইলেকট্রনিক্স প্রোডাক্ট, টিভি বলেন, অন্যান্য যে ডিভাইসগুলো সবগুলো কিন্তু ভাইয়ের দোকানে আছে। তো যাই হোক, এই ছিল ভিডিও। মোটামুটি ভালো লাগলে লাইক কমেন্ট তো শেয়ার করবেন। অবশ্যই ফেসবুকে যারা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন। তো ভাইয়া ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। থ্যাংক ইউ।